নমস্কার, আমার রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ। আমি আজকে করব তেল ছাড়া চিকেন, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি সকলকে অনুরোধ করব যে সকলের বাড়িতেই তো প্রায়শ চিকেন হয়, কিন্তু সেটা কম তেল দিয়ে মাঝে মধ্যে করা হয়। একবার তেল ছাড়া করে দেখুন, আশা করব খুব ভালো হবে। অয়েল ফ্রি চিকেন করবার জন্য আমি এখানে একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, 2 ইঞ্চি আদা, 5টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ। একসাথে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি 900 গ্রাম চিকেন ধুয়ে নিয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি ম্যারিনেট করব। আমি প্রথমে 1 টেবিল স্পুন নুন দিয়ে দিলাম, অর্ধেক পাতিলেবুর রস, 1/4 টিস্পুন হলুদ, মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, 2 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো, 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, কালারের জন্য এটা দেওয়া, 4 টেবিল স্পুন দই। এগুলোকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এটাকে আমি 20 মিনিটের জন্য এখন রেখে দেব ঢেকে। এইদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন দেব 2 টুকরো এলাচ ও 1 টুকরো দারচিনি, ফোড়নের জন্য একটু জিরে। এটা 30 সেকেন্ড আমি নেড়ে নেব। এইবার এর মধ্যে আমি একটা বড় পেঁয়াজ ভালো করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এর মধ্যে আমি 1/2 টিস্পুন নুন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে 1 মিনিটের জন্য ঢাকবো, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। একটু পেঁয়াজটা নরম হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। যেহেতু তেল ছাড়া বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, একটুখানি পরপরই নেড়ে নিতে হবে। এবার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, দেখে মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে এখন আমি 2 মিনিট ধরে নেড়ে যাব। এভাবে নাড়াচাড়ার পর দেখুন একটু জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে দেব। 10 মিনিটের জন্য ঢেকে দেব, কিন্তু মাঝে মধ্যে দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে। এটাকে আমি নেড়ে আবার ঢেকে রেখে দেব। যদিও আমি দিচ্ছি না, এই সময় কেউ চাইলে যে কোনো বাদামের পেস্ট, যেমন আলমন্ড, কাজু বা চীনা বাদামের 2 চামচ পেস্ট করে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। তবে আমি 10 মিনিট আবার রেখেছিলাম। এখন আমি ফ্লেমটা হাই করে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দেখুন কড়াইতে দেখে মনে হচ্ছে যেন তেল ছাড়ার সময় যেমন হয় ঠিক সেই পর্যায়ে চলে এসেছে। এবার এর মধ্যে আমি গরম জল কিছুটা দিয়ে দিব। 1 কাপ গরম জল দিয়ে দিলাম। 4-5টা গোটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। আমি এটাকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত
আমি রেখে দিয়েছিলাম ঢেকে। এখন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন গরম মশলা। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। কাউকে যদি না বলা হয় এটা তেল ছাড়া রান্না, তাহলে কেউই বুঝতে পারবে না। আমি ওভেনটা অফ করে এইভাবেই এখন আমি ঢেকে রেখে দেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।